আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু তাসনিম স্টাইল। ইদানিং হঠাৎ গরম হঠাৎ ঠান্ডা এর ফলে অনেকেরই সর্দি কাশির সমস্যা হচ্ছে, বিশেষ করে বাচ্চাদের। আমরা একটু সর্দি কাশি হলেই ওষুধ খেয়ে থাকি, যেটা বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং বড়দেরও। এই সামান্য ঠান্ডা জ্বর সর্দি কাশি ঘরোয়া টনিক দিয়েই নিরাময় করা যায়। আজকে আমি তৈরি করে দেখাবো এমনই একটি টোটকা, যেটা আপনারা ব্যবহার করলে বাচ্চাদের থেকে বড়দের সবারই ঠান্ডা সর্দি কাশির সমস্যা নিরাময় হবে এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। চলুন তাহলে দেখে নেই কি কি লাগবে তৈরি করতে। এখানে আমি তেজপাতা নিয়েছি মাঝারি সাইজের 2টি। তেজপাতা এবং দারুচিনিতে রয়েছে জীবাণুনাশক অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় উপাদান, যা সর্দি কাশি নিরাময়ে সাহায্য করে। এলাচ ফুসফুস জাতীয় সমস্যার জন্য খুবই উপকারী এবং লবঙ্গ আর কালো জিরা খুসখুস জাতীয় কাশির জন্য ম্যাজিকের মতন কাজ করবে। চলুন দেখে নেই এখন এই টনিকটা কিভাবে তৈরি করতে হবে। এখানে আমি 1 কাপের মতন পানি নিয়েছি। এখন এর মধ্যে আমি মধু আর কালো জিরা বাদে সবগুলো উপকরণই দিয়ে দিব। এই টনিকটা কিন্তু 2 বছরের উপরের বেবিদের জন্য, 2 বছরের নিচে শিশুদের দেয়া যাবে না। 2 বছরের উপর থেকে সবাই খেতে পারবে। পানিটাকে এখন আমি জাল করে 1/3 কাপের মতন করে নেব। এই টনিকটা কিন্তু গ্লাস ভরে খেতে হবে এমন কিছু না, অল্প খেলেই কিন্তু কাজ করে। আর এই টনিকটা কিন্তু বানিয়ে রেখে দেওয়া যাবে না, এটা যখন খাবেন তখনই বানাবেন এবং কুসুম গরম অবস্থায় খেতে হবে, একদম ঠান্ডা করে খাওয়া যাবে না। পানিটা 1/3 কাপের মতন হয়ে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব এবং একটি গ্লাসে ঢেলে নিব। আর এই পানিটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে এবং রাতে 2 বেলা করে খেতে হবে, যতদিন না পর্যন্ত পুরোপুরি সর্দি কাশি দূর হয়ে যাচ্ছে। কিন্তু আশা করি এই টনিকটা খেলে 3 দিনের মধ্যেই সুস্থ হয়ে উঠবেন। আমি একটি ছোট পাত্রে টনিকটা ঢেলে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচের মতন মধু। এই মধুটা টনিকটায় যদি কোনো ঝাঁঝালো মশলার ফ্লেভার থেকে থাকে সেটাকে দূর করবে, একটু মিষ্টি করবে এবং এটা কিন্তু বাচ্চারা তখন খেতেও খুব পছন্দ করবে। এছাড়াও মধু তো সর্দি কাশির জন্য খুবই উপকারী। আর আমি এখন দিয়ে দিব কালো জিরা। আমি যে কালো জিরাটা পানির মধ্যে দেইনি সেটা উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। কালো জিরা আমার মতে এভাবে আস্ত খেতেই ভালো লাগে। আর যদি কেউ অপছন্দ করেন তাহলে পানির মধ্যে ফুটিয়ে তারপর ছেঁকেও নিতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমার ফেসবুক পেজ ফলো করবেন। ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।